বাছরিয়ার পাখি কিছু কারণে নিজের ডিম হাড়ি থেকে ফেলে দেয়, ভেঙে ফেলে, খেয়ে ফেলে। আবার কিছু কিছু পাখির ক্ষেত্রে এমনটাও দেখা যায় যে মেয়ে পাখিটি আছে, সে মেয়ে পাখিটি যখন ডিম দেওয়ার সময় হয় বা যখন ডিম পাড়ে তখন কিন্তু সে অকারণেই ছেলে পাখিটিকে আক্রমণ করে রক্তাক্ত করে ফেলে। বা যদিও ডিম ফুটে বাচ্চা বের হয় তাহলে কিন্তু দেখা যায় বাচ্চাদের আক্রমণ করে, কিংবা বাচ্চাদের মাথা ঠুকরিয়ে রক্ত পর্যন্ত খেয়ে ফেলে। তো আসলে দীর্ঘদিন ধরে পাখি পালন করার পর শখের পাখিগুলো যখন ডিম পারবে তখন আপনার পাখিগুলো যাতে এই ধরনের কাজগুলো করে না ফেলে, তাই কি কারণে পাখি এই ধরনের কাজগুলো করে থাকে এই সম্পর্কে আজকের ভিডিওটিতে বিস্তারিত বলবো। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি স্কিপ করে না যান। তো চলুন প্রথমেই জানা যাক বাছরিয়ার পাখি কি কারণে এই ধরনের কাজগুলো করে থাকে। তো বাছরিয়ার পাখি এই কাজগুলো করার পেছনে যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম কারণটি হচ্ছে পুষ্টির অভাব। পাখির শরীরে যখন পুষ্টি ঘাটতি দেখা দেয় বা পুষ্টি ঘাটতি থাকে তখন কিন্তু বাছরিয়ার পাখি যখন ডিম পারে তখন কিন্তু মেয়ে পাখিটি বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটি করে থাকে, সে কিন্তু নিজের ডিম নিজে ভেঙে খেয়ে ফেলে। অর্থাৎ পাখির শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয় সেই ক্যালসিয়াম ঘাটতি পূরণের জন্য কিন্তু সে নিজের ডিমটা নিজে ভেঙে খেয়ে ফেলে। তাই পাখিকে যখন ব্রিডিং করানোর চিন্তা করবেন তখনই কিন্তু পাখির শরীরের পুষ্টি ঘাটতিগুলো পূরণ করে দিতে হবে, তা না হলে কিন্তু পাখি এই কাজগুলো করবে। পাখির শরীরে কিন্তু ভিটামিন, মিনারেল, খনিজ এগুলোর ঘাটতি থাকে। তাই আপনি যখন ব্রিডিং পাখিকে দিবেন তখন তার খাবার তালিকাটা এমনভাবে তৈরি করবেন যাতে পাখির যে পুষ্টি ঘাটতিগুলো রয়েছে এগুলো যাতে সঠিকভাবে পূরণ হয়ে যায়, পাখি যেন সঠিকভাবে ব্রিডিং করতে পারে, তার ব্রিডিংয়ে যেন কোনো সমস্যা না হয়। তাই একটা সঠিক খাদ্য তালিকা তৈরি করে ওই নিয়মে পাখিকে খাবারগুলো দিবেন, এমনভাবে ক্যালসিয়ামের সাপ্লাই দিবেন যাতে তার শরীরে ক্যালসিয়ামের কোনো ঘাটতি না থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বাছরিয়ার পাখি ক্যালসিয়ামের ঘাটতি থাকলে এই কাজটি করে থাকে। তাই ক্যালসিয়ামের ঘাটতি যাতে না হয় সেক্ষেত্রে পাখিকে ক্যালসিয়াম জাতীয় খাবারগুলো দিবেন। পাখিকে সেদ্ধ ডিম দিতে পারেন বা এক ফুড তৈরি করে দিতে পারেন। এছাড়াও পাখির কাছে সবসময় ক্যাটল, ফিশবোন, মিনারেল ব্লক এগুলো রাখতে পারেন। পাখিকে সজনে পাতা খেতে দিতে পারেন। এই খাবারগুলো কিন্তু পাখির শরীরের যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে সেই ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করে দিবে। এরপর যে কারণটি রয়েছে সেটি অল্প বয়স্ক পাখি জোড়া দেয়া। অনেকেই যে পাখি ক্রয় করে অল্প বয়স্ক পাখি ক্রয় করেন এবং ওই পাখিগুলোকে জোড়া দিয়ে দেন। তো সেই পাখিগুলো যখন ডিম পারে তখন কিন্তু দেখা যায় তারা নিজের ডিম নিজে খেয়ে ফেলে, ভেঙে ফেলে, বা অনেক পাখি হাড়িতেই ডিম পারে না, হাড়ির বাহিরে ডিম পেড়ে থাকে। তাই পাখিকে যখন জোড়া করাবেন তখন কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সঠিক জোড়া যদি না হয় সেক্ষেত্রে কিন্তু এই ধরনের অনেক ঘটনাই ঘটে থাকবে। তাই আপনার পাখি যাতে সঠিকভাবে জোড়া নেয়, তাদের জোড়াটা যাতে ঠিক থাকে, তাদের বয়স যাতে ঠিক থাকে সেই দিকে অবশ্যই সতর্ক থাকতে হবে। পাখিকে আপনারা জোড়া করাতে পারেন 6 মাসে বা 5 মাসেও জোড়া করাতে পারেন, কিন্তু তাদের যদি ব্রিডিংয়ের চিন্তা করেন বা তাদের যদি আপনি চান যে ডিম বাচ্চা দেখ তাহলে কিন্তু অবশ্যই তাদের থেকে ডিম বাচ্চা 8 মাস বয়সের পরেই নেয়ার চিন্তা করবেন। এর আগে নিলেই কিন্তু এই ধরনের ব্যাপারগুলো ঘটে থাকে। তবে এখানে আরেকটি ব্যাপার বলে রাখি, সেটি যদি আপনার 5-6 মাস বয়সী পাখিদের জোড়া করান তবে কিন্তু তাদের খাঁচায় তখন কিন্তু হাড়ি ঝুলাবেন না। তাদের হাড়ি কিন্তু যখন আপনি ব্রিডিং করানোর চিন্তা করবেন তখনই কিন্তু হাড়িটা ঝুলাবেন, এর আগে তাদের হাড়ি ঝুলাবেন না। বাছরিয়ার পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলা বা ভেঙে ফেলার মধ্যে এরপর যে কারণটি রয়েছে, যে বিষয়টি দায়ী, সেটি পাখিকে বারবার ব্রিড করানো। অনেক পাখালি আছেন যে বাছরিয়ার পাখিকে ভালোভাবে রেস্ট না দিয়ে কিন্তু বারবার ব্রিডিংয়ে দিয়ে দেন, তখনই কিন্তু এই ধরনের সমস্যাগুলো ঘটে থাকে। কারণ পাখির শরীর যখন ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয় তখন কিন্তু পাখির অনেক যেটা শুরুতে বলেছিলাম যে পুষ্টির ঘাটতি দেখা দেয়। তো এই পুষ্টির ঘাটতি দেখা দিলেই কিন্তু এই কাজটি করে। তো আপনারা কিন্তু একবার ব্রিড করানোর পর কমপক্ষে পাখিকে 1.5 মাস রেস্ট দেওয়ার চেষ্টা করবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনারা পাখিকে টানা 3 মাস রেস্টে রাখতে পারেন। টানা 3 মাস রেস্টে রাখার পর এরপর যদি নতুন করে জোড়া করিয়ে ব্রিডিং করান তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাখি থেকে পাবেন। এই ধরনের কোনো সমস্যা তো ঘটবেই না, উল্টো খুব ভালো রেজাল্ট আপনারা পাখি থেকে পাবেন। পাখিকে যদি খুব ছোট সাইজের হাড়ি দেয়া হয় তাহলে কিন্তু পাখি নিজের ডিম নিজে ভেঙে ফেলে বা খেয়ে ফেলে। তাই পাখির খাঁচায় যে হাড়িটি আপনারা ঝোলাবেন তখন কিন্তু অবশ্যই তার সাইজটা খেয়াল রাখবেন যাতে বেশি ছোটও না হয় বেশি বড়ও না হয়। যদি বেশি ছোট হয় তাহলে দেখা যায় সেখানে পাখি ঠিকভাবে বসতে পারে না, তাই তারা যখন ডিম পেড়ে দেয় হাড়িতে তারা কিন্তু সেই ডিমটিকে ভেঙে ফেলে। এছাড়া পাখি কিন্তু ভয় পেলেও এই কাজটি করে ফেলে, নিজের ডিম নিজে ভেঙে ফেলে, খেয়ে ফেলে বা হাড়ি থেকে ফেলে দেয়। তাই বাছরিয়ার পাখি যাতে যখন আপনি ব্রিডিং করাবেন পাখিকে ওই সময় যাতে পাখি ভয় না পায় সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন।
তাই পাখির কেজ সেটআপটি এমন জায়গায় করবেন যেখানে পাখির ভয় পাওয়ার কোনো সম্ভাবনা নাই, বা যেখানে অতিরিক্ত মানুষ বারবার উঁকি ঝুঁকি মারবে না পাখির খাঁচায়, পাখিকে বিরক্ত করবে না, বা যেখানে কেজ সেটআপটি করেছেন সেখানে ইঁদুর, তেলাপোকা, টিকটিকি এই ধরনের পোকামাকড়ের কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে কিন্তু দেখা যায় পাখি সঠিকভাবে ডিম বাচ্চা করবে। এছাড়া পাখাল যে মারাত্মক ধরনের ভুলটি করেন সেটি পাখির জায়গা পরিবর্তন করা, অর্থাৎ পাখির কেজটি যেখানে ছিল সেখান থেকে নাড়িয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া। এই কাজটি কিন্তু করবেন না। এই কাজটি করলে কিন্তু দেখা যায় পাখি তার ডিমের প্রতি একটা ক্ষোভ প্রকাশ করে, তার ডিমটা সে খেয়ে ফেলে বা ভেঙে ফেলে। তাই চেষ্টা করবেন পাখিকে যখন ব্রিডিং করানোর চিন্তা করবেন তখন কিন্তু তার কেজটি একটি নির্দিষ্ট জায়গায় সেট করবেন, এমন জায়গায় সেট করবেন যাতে পরবর্তীতে তার ডিম বাচ্চা না হওয়া পর্যন্ত আপনার কেজটি ওই জায়গা থেকে সরানোর প্রয়োজন না পড়ে। কারণ পাখি কিন্তু পরিচিত পরিবেশেই ডিম বাচ্চা করতে পছন্দ করে। তারা কিন্তু খুব দ্রুত ডিম দেয় যখন আপনি এটি নির্দিষ্ট জায়গায় সেট করবেন। আর তাদের যদি বারবার স্থানান্তর করা হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হয়, তখন কিন্তু তাদের যে পরিবেশ পরিবর্তনের ব্যাপারটি ঘটে, তখন কিন্তু দেখা যায় তাদের যে জোড়াটি রয়েছে তাদের কিন্তু সেই জোড়াটিও ভেঙে যায়। তাই যাতে এমনটি না হয়, তাই আপনি যখন ব্রিডিং করানোর চিন্তা করবেন তখনই কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় পাখির খাঁচাটি সেট করে ফেলবেন। তো বাচ্চার পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলা বা ভেঙে ফেলার পেছনে এই কারণগুলোই দায়ী। তবে এখন যে বিষয়গুলো বলবো সেগুলো যদি ঘটে থাকে তবে কিন্তু স্বাভাবিক, চিন্তার কিছু নেই। আপনি যদি এমন জোড়াকে দিয়ে ব্রিডিং করান যারা কিনা প্রথমবার ব্রিড করবে, তখন কিন্তু যদি তাদের ক্ষেত্রে ডিম খেয়ে ফেলা বা ভেঙে ফেলার ব্যাপারটি ঘটে থাকে তবে কিন্তু চিন্তার কিছু নাই। কারণ ম্যাক্সিমাম বাজিরার পাখি যখন প্রথমবার ডিম দেয় তখন কিন্তু তারা প্রথম যে ডিমটি রয়েছে সেটি খেয়ে ফেলে। অনেক পাখি দেখা যায় প্রথম ডিমটি খাওয়ার পরে কিন্তু এরপর যে ডিমগুলো পারে সেগুলো কিন্তু তারা খায় না ঠিকঠাক মতো, তা দিয়ে তারা কিন্তু বাচ্চা ফোটায়। তবে অনেক পাখির ক্ষেত্রে দেখা যায় যে প্রথম যে ডিমগুলো পারে সেগুলোই খেয়ে ফেলতে পারে। তাই প্রথম যদি ব্রিডিং হয়ে থাকে তখন কিন্তু চিন্তা করবেন না। তবে এখানেও কিন্তু এই বিষয়টি খেয়াল রাখতে হবে আপনার পাখির শরীরে যাতে পুষ্টির ঘাটতি না থাকে, কোনো প্রকার ক্যালসিয়ামের ঘাটতি যেন না থাকে। সব পাখি যে প্রথমবার ব্রিডিংয়ের সময় ডিম খেয়ে ফেলে এমনটা না। ম্যাক্সিমামই দেখা যায় যে পাখিগুলো খেয়ে ফেলে তাদের কিন্তু পুষ্টি ঘাটতি থাকে। পাখিকে ব্রিডিং করানোর ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলোতে অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যে জোড়াটি দিয়ে আপনি ব্রিডিং করাতে চাচ্ছেন সেই জোড়াটি সুস্থ সবল আছে কিনা, তাদের কোনো সমস্যা আছে কিনা, কিংবা তারা সঠিকভাবে জোড়া নিয়েছে কিনা, তাদের যে কেজ সেটআপটি আপনি দিয়েছেন কেজ সেটআপটিতে কোনো ভুল ত্রুটি আছে কিনা, কেজ সেটআপটি ঠিক আছে কিনা, যে জায়গায় সেট করেছেন সেই জায়গাটি ঠিক আছে কিনা, এবং সবচেয়ে যে বড় ব্যাপার তাদের খাবার দাবারটা আপনি সঠিকভাবে দিচ্ছেন কিনা, তাদের খাদ্য তালিকাটা ঠিক আছে কিনা, সেই বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে। যদি এই বিষয়গুলোতে আপনি সতর্কতা অবলম্বন করেন তাহলে কিন্তু পাখি থেকে ডিম বাচ্চা পেতে বেশি কষ্ট করতে হবে না। দেখা যাবে আপনার পাখিরা কিন্তু খুব সুন্দরভাবে প্রতিবারেই সঠিকভাবে তারা ব্রিড করবে এবং ভালো ডিম বাচ্চা তারা করবে। তাই এই বিষয়গুলোতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।